আজকে তোমাদের সাথে একটা ভিলেজ সিনারি ড্রয়িং শেয়ার করছি উইথ সানরাইজ। আজকের এই ছবিটায় আঁকবো সবুজ বনানীর মাঝে ছোট্ট ছোট্ট বাড়ি দিয়ে ঘেরা একটা গ্রাম, রয়েছে একটা পুকুর যেখানে কিছু হাঁস, দেখো মা হাঁসটার সাথে ছোট ছোট বাচ্চা হাঁসগুলো কি সুন্দর ঘুরে বেড়াবে। আর দূরে সবুজ বনানী যে ঘেরা যে গ্রাম, তার মাঝেই দেখো পাতার ফাঁকে লাল সূর্যোদয়, যার সোনালি আলোয় চারদিকটা একদম ঝলমল করছে মনে হবে। আজকের এই ছবিটায় আমি কোনো রকম মানুষের ফিগার কিন্তু ড্রয়িং করছি না, তাই ছোট্ট বন্ধুরা তোমরা কিন্তু এটা অনায়াসেই বাড়িতে দেখে দেখে এঁকে ফেলতে পারবে। ছবিটা আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখো এঁকে দেখাচ্ছি, তোমরা কিন্তু শেষ অবধি দেখো কেমন। পেন্সিল স্কেচটা দেখো হয়ে গেছে। এবারে এটাকে আমি আজকে ক্রেয়ন্স কালার দিয়ে কালার করে দিচ্ছি। তোমরা তোমাদের মতন করে রং করে নিও, প্যাস্টেল কালার করতে পারো, ক্রেয়ন্স করতে পারো, যা ইচ্ছা। ছবিটা কেমন লাগলো অবশ্যই জানিও। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না কিন্তু।